আসসালামু আলাইকুম। আমি ফারহান তানভীর জিসান ঢাকা থেকে বলছি। M.D.Dulal বার্ড হাউস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সাদা, কালো, সিলভার ও ফন জায়া পাখি মিলিয়ে আমার বাবা প্রায় 50 জোড়া রানিং জায়া পাখি সেল করবে। আমাদের প্রতিটি পাখি আলহামদুলিল্লাহ সুস্থ, আর মেল ফিমেল একদম কনফার্ম। এখন হয়তোবা আপনারা অনেকেই জানতে চাচ্ছেন পাখির প্রাইস কেমন। আমরা যেহেতু 4 কালারের জায়া পাখি সেল করব, তাই দামটাও ভিন্ন ভিন্ন। আমি কিছুদিন আগেই আপনাদের সাথে জায়া পাখির দামের একটা ভিডিও শেয়ার করেছি। তো এখন যেহেতু প্রায় অনেকগুলো পাখি সেল করব, তাই আগের তুলনায় একটু কম দামে সেল করে দিব। কোন কালারের জায়া পাখি কেমন দামে সেল করব সেটা ভিডিওতে উল্লেখ করতে চাচ্ছি না। আপনারা যদি কেউ পাখি নিতে চান তাহলে ভিডিওতে দেওয়া নাম্বারে কথা বলতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলাতেই পাখি পাঠানো যাবে। কিভাবে পাখি পাঠাই এটা নিয়েও কিন্তু আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছি। তো আবারও বলছি, আপনারা যদি কেউ পাখি নিতে চান তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন। আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। আপনাদের জন্য মন থেকে দোয়া করি আল্লাহ যেন আপনাদের এবং আপনাদের পরিবারের সবাইকে ও আপনাদের প্রিয় পাখিগুলোকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।